প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। গার্ডেন ওয়ান বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো রেইন লিলি গাছের রিপোর্টিং এবং গাছের স্পেশাল খাবার। দেখুন আমরা কি স্পেশাল খাবার দিচ্ছি আমাদের রেইন লিলি গাছকে এবং কিভাবে রিপোর্টিং করছি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পেলেন আমরা কিছু মাটি নিয়েছি খুব মিহি করে এবং তার সাথে কিছু চা পাতা নিয়েছি। চা পাতা আপনাদের সকলের ঘরেই আছে। আর আমরা কিছু নিয়েছি এগশেল বা ডিমের খোসা। ডিমের খোসাও আপনাদের সবার ঘরে আছে। তাই নো চিন্তা, আসুন আমরা কাজে লেগে যাই। প্রিয় দর্শক, দেখতে পেলেন আমরা কতটুকু ছোট্ট টব, একেবারে লিলিপুট অবস্থা। এই লিলিপুট মার্কা টবে আমরা আমাদের রেইন লিলিগুলোকে বড় করি এবং এখান থেকে আমরা ফুল নেই। আপনারা বরাবরই জানেন যে আমরা কখনো বড় টব ব্যবহার করি না, আর আমরা অধিক মাটি দিয়ে আমরা ফুল নেই না এবং সাধারণত কোনো গাছকেই আমরা বেশি প্রশ্রয় দেওয়া পছন্দ করি না। তাই আমরা আজকেও বরাবরের মতো ঠিক অল্প মাটি দিয়ে রেইন লিলি রিপোর্টিং করব। এই রেইন লিলি গাছকে আসলে অনেকে টিউলিপ বলেন, আবার কেউ কেউ বলেন মিনি টিউলিপ। আসলে এটা টিউলিপের মতো, তাই হয়তো অনেকে টিউলিপ বলেন, অথবা নাম না জানার কারণে অনেকেই এটাকে টিউলিপ হিসাবে ভুল করেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা রেইন লিলির যে গোড়াগুলো আছে শিকড়গুলা থেকে মাটিগুলোকে বিচ্ছিন্ন করে নিচ্ছি। আমরা যথাসম্ভব চেষ্টা করছি পুরাতন মাটিগুলো ফেলে দিতে। তো আমরা যেই গাছের গুচ্ছ আছে, আমরা এই গুচ্ছটা ঠিক রাখার চেষ্টা করছি। এখানে এক একটা গুচ্ছে অনেকগুলা গাছ আছে। আমরা ইচ্ছা করলে প্রতিটি গাছকে বিচ্ছিন্ন করে এক একটা নতুন করে গাছ তৈরি করতে পারি। তো আমরা এখন সেটা করব না। আমরা সম্মিলিতভাবে এখান থেকেই এই গুচ্ছ থেকেই ফুল নিব, যাতে করে ঠাসা গাছে ঠাসা ফুল এবং দেখতে সুন্দর দেখাবে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা রিপোর্টিংয়ের কাজটা শুরু করে দিয়েছি। আপনারা দেখতে পেলেন আমরা যেই রেইন লিলির গুচ্ছটা আছে সেটাকে আস্তে বসিয়ে দিয়েছি। নিচে অল্প কিছু মাটি দিয়েছি, তারপরে চারপাশে কিছু কিছু মাটি দিয়ে এটাকে ভরাট করে দিয়েছি। আপনারা দেখতে পেলেন আরও একটা গাছ আমরা এখন রেডি করতেছি, সেটাও আপনারা দেখতে পেলেন কত শিকড় গাছটাতে গজানো। এই শিকড়গুলোকে আমরা রক্ষা করার চেষ্টা করব। শিকড়গুলো থাকলে আমাদের উপকারী হবে, কারণ খুব সহজেই গাছ এই শিকড়গুলোর মাধ্যমে খাদ্য গ্রহণ করতে পারবে। আসলে রেইন লিলি এগুলা পেঁয়াজের মতো দেখতে, একেবারে অবিকল পেঁয়াজ। আর এই পেঁয়াজগুলো উঠিয়ে উঠিয়ে লাগাইলেই আমরা নতুন চারা গাছ পেতে পারি। অসংখ্য গাছ হবে এক একটা গুচ্ছ বাংলে। তো আমরা এই গুচ্ছগুলোকে, দ্বিতীয় গুচ্ছটাকে আমরা সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছি। দেখুন আমরা মাটিতে আগেই সার মিশিয়ে নিয়েছি। আপনাদেরকে বলেছি আমরা এখানে চা পাতা এবং ডিমের খোসা, টি লিভস অ্যান্ড এগশেল, এগুলার মিশ্রণে আমরা একটা সুন্দর খাদ্য তৈরি করে নিয়েছি, যেটা আমাদের গাছকে ধীরে ধীরে শক্তি যোগাবে। তো আমরা এইভাবেই আমাদের রিপোর্টিং করে নিচ্ছি। রেইন লিলি গাছের রিপোর্টিংয়ের কিছু সতর্কতা। প্রথমত, আপনারা খুব সহজভাবে হাত দিয়ে টেনে আস্তে উঠানোর চেষ্টা করবেন। আর যদি না হয়, কোনো ছুরি চাকু অথবা কোনো কিছু দিয়ে উঠাবেন। তবে সেই ক্ষেত্রে অবশ্যই যেই পেঁয়াজের মতো দানাগুলো আছে সেগুলো যেন আঘাতপ্রাপ্ত না হয়, সেদিকে খেয়াল রাখবেন। তারপরে আরেকটা বিষয় খেয়াল রাখবেন, রিপোর্টিং শেষে কিছুদিন অন্তত ছায়াযুক্ত জায়গায় রাখতে হবে গাছগুলাকে। তাতে করে আপনাদের যেই পাতাগুলো আছে, গ্রিন পাতাগুলো, এগুলা অনেকাংশেই রক্ষা পাবে। আর যদি আপনারা সরাসরি রোদে রাখেন, তাতে করে হয়তো গাছ বেঁচে যাবে কিন্তু পাতাগুলো রক্ষা হবে না। আবার নতুন করে হয়তো পাতা গজাবে, কিছুদিন সময় লেগে যাবে। তাই এই দুইটা কাজ অবশ্যই করবেন। মাটির পাত্রে আমাদের একটা সুবিধা, আমরা যদি বেশি পানি দেই তাতেও কোনো অসুবিধা নাই, কারণ মাটির পাত্র অতিরিক্ত পানিগুলা চুষে নেয়। এতে করে আমাদের গাছ ভালো থাকে। আর যদি মাটির পাত্র না হয় তাহলে একবারে
মাখা মাখা করে হালকা করে পানি দিবেন। অধিক পানি দিলে গাছ পচন ধরবে। ধন্যবাদ, আজকের মতো এখানে।